বৌদ্ধ স্তূপ আপন প্রাসাদ প্রাঙ্গণে। বিম্বিসার পুত্র অজাতশত্রু পিতৃহত্যা করে অধিকার করেন সিংহাসন। মগধবাসীর পূজার স্থল এই বৌদ্ধ স্তূপকে নিষিদ্ধ ঘোষণা করেন তিনি। শুধু তাই নয়, মগধের ঘরে ঘরে নিষিদ্ধ হয় ভগবান বুদ্ধের আরাধনা। রাজরোষের ভয়ে স্তূপের আরতি ও পূজা ক্রমে অবলুপ্ত হতে থাকে। এমতাবস্থায় রাজনর্তকী শ্রীমতী সমস্ত বিধি নিষেধ উপেক্ষা করে একাকী প্রাসাদ কাননে ভগবান বুদ্ধের বেদিতে অর্ঘ্য নিবেদন করেন। রাজনির্দেশে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন তিনি। আপনার আত্মাহুতির মাধ্যমে তিনি তার অন্তিম অর্ঘ্য দান করেন ভগবান বুদ্ধের চরণ কমলে। বুদ্ধং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি। সংঘং শরণং গচ্ছামি। সংঘং শরণং গচ্ছামি। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদ নখকণা তাঁর। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে। অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা। আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপপদমূলে সোনার থালায়। আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা।
অজাত শত্রু রাজা হলো যবে, পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। হিংসায় উন্মাদ পৃথিবী নিঠুরানন্দ, ঘোরা কুটিল অন্ধকার, লোভ জটিল অন্ধ। হিংসায় উন্মাদ নূতন তব জন্ম লাগে নূতন জগৎ জানি, পরত্রাণ মহাপ্রাণ অনবৃতবাণী। নূতন তব জন্ম লাগে নূতন জগৎ জানি, পরত্রাণ মহাপ্রাণ অনবৃতবাণী। নূতন তব জন্ম লাগে আদর যত প্রাণী, পরত্রাণ মহাপ্রাণ অনবৃতবাণী। বিকশিত কর প্রেম পথ চিরমধু নিঃস্পন্দ, শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য। করুণাঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজ মহিষীর চরণে চাহিয়া, নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শূলের উপরে মুড়িবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর,
আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে। কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ পার। অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিণী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কেনা জানে। এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি।
শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো অবসান, দাড়ি ফুকারিয়া বলে, এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত। রাজার বিজন কানন মাঝারে, স্তূপপদ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপানে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে। নিভৃতে স্তূপপদ মূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। बुद्धं शरणं गच्छामि
জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশ নই ছোঁয়া প্রাণে। আমারি দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশির দিন আলোক শিখা জ্বলুক গানে, নিশির দিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশ নই ছোঁয়া আধারের গায়ে গায়ে পরশ তবু, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তবু, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেখানে দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনের পরশ নই ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশ নই